ক্লাসে আমরা একটা ইলেকট্রনের অ্যারেঞ্জমেন্ট বা একটা ইলেকট্রন মানে কোনো একটা অ্যাটমের মধ্যে ইলেকট্রনিক কনফিগারেশনটাকে ঠিকঠাক বোঝার জন্য যে চারটে কোয়ান্টাম নাম্বারের আমাদের প্রয়োজন হয়, দ্যাট ইজ প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার, অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বার, ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার এবং স্পিন কোয়ান্টাম নাম্বার। যে চারটে কোয়ান্টাম নাম্বারের আমাদের প্রয়োজন হয় সেই চারটে কোয়ান্টাম নাম্বার সম্পর্কে ডিটেইলসে আলোচনা করেছিলাম এবং আমরা দেখেছিলাম যে কিভাবে কোনো একটা কক্ষ বা অরবিট তার ভেতরে কতগুলো উপকক্ষ বা সাবঅরবিটস থাকে এবং সেই সাবঅরবিটের মধ্যে কিভাবে অরবিটালস অর্থাৎ কক্ষগুলো থাকে অ্যারেঞ্জড এবং তাদের মধ্যে ইলেকট্রনিক অ্যারেঞ্জমেন্টগুলো কী রকম হয় বা কী ধরনের হয়, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা আমাদের লাস্ট ক্লাসে ডিসকাস করেছি। ওকে, তো আজকের ক্লাসে মেইনলি যেটা আমরা ডিসকাস করব, আজকের ক্লাসের মেইন ডিসকাশন আমাদের যেটা সেটা হচ্ছে ওই ইলেকট্রনিক কনফিগারেশন। আমরা আজকে বিভিন্ন এলিমেন্টসগুলোর মানে একদম হাইড্রোজেন থেকে শুরু করে বিভিন্ন আরও যে এলিমেন্টসগুলো রয়েছে তাদের ইলেকট্রনিক কনফিগারেশনগুলোকে আমরা কিভাবে লিখতে পারি সেই ইলেকট্রনিক কনফিগারেশন শিখব এবং ইলেকট্রনিক কনফিগারেশনটাকে ঠিকঠাক শেখার জন্য আমাদের তিনটে প্রিন্সিপাল বা ল আমাদের দরকার হবে। তার মধ্যে একটা হচ্ছে পাউলিজ এক্সক্লুশন প্রিন্সিপাল বা পাউলির অপবর্জন নীতি। নাম্বার 2 যেটা আমরা পড়বো সেটা হচ্ছে হুন্ডের মাল্টিপ্লিসিটি সূত্র অথবা হুন্ডস মাল্টিপ্লিসিটি রুল। আর থার্ড আমরা যেটা পড়বো ভেরি ইম্পর্টেন্ট আউফবাউ প্রিন্সিপাল। তো আজকের ক্লাসে আমরা কিন্তু মেইনলি ইলেকট্রনিক কনফিগারেশন রিলেটেড ডিসকাশনগুলোই করব। এটা আমাদের অ্যাটমিক স্ট্রাকচারের সেকেন্ড লাস্ট ক্লাস, মানে এর পরের সেকেন্ড লাস্ট ক্লাস মানে থিওরিটিক্যাল সেকেন্ড লাস্ট ক্লাস। এর পরের ক্লাসে আমরা অ্যাটমিক স্ট্রাকচারটাকে শেষ করব এবং তারপরে আমরা নিউমেরিক্যালসগুলো ডিসকাস করব। ওকে, তো দেখো সবার প্রথম আমরা জাস্ট একটু আগের দিনের কথাগুলো বলে নেব। আগের দিনের কথাগুলো বলার ব্যাপারটা হচ্ছে আমরা চারটে কোয়ান্টাম নাম্বার পেয়েছিলাম টোটাল n, l, m অ্যান্ড s, যেখানে এলটা হচ্ছে প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার অর্থাৎ এই কোয়ান্টাম নাম্বারটা দিয়ে আমরা অরবিট বা শেলটাকে রিপ্রেজেন্ট করি। এলটা হচ্ছে আমাদের অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বার এবং এই অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বার দিয়ে আমরা সাব অরবিট অথবা সাবশেল, যেটাকে আমরা বাংলায় বলি উপকক্ষ, সেই উপকক্ষটাকে রিপ্রেজেন্ট করি। এবং আমরা কি কি উপকক্ষ পেয়েছিলাম? আমরা পেয়েছিলাম যে এল এর ভ্যালু যদি 0 হয়, এল এর ভ্যালু যদি 1 হয়, এল এর ভ্যালু যদি 2 হয়, এল এর ভ্যালু যদি 3 হয়। আমরা এল এর ভ্যালু যখন 0 হয় তখন সেই উপকক্ষগুলোকে আমরা কি উপকক্ষ বলি? তখন সেই উপকক্ষগুলোকে আমরা বলি হচ্ছে এস উপকক্ষ। যখন এল এর ভ্যালু 1 হয় তখন আমরা সেই উপকক্ষগুলোকে বলি হচ্ছে পি উপকক্ষ। যখন এল এর ভ্যালু 2 হয় তখন সেই উপকক্ষগুলোকে আমরা বলি হচ্ছে ডি উপকক্ষ এবং যখন এল এর ভ্যালু আমাদের 3 হয় তখন আমরা সেই উপকক্ষগুলোকে বলি হচ্ছে এফ উপকক্ষ। এছাড়া আমরা আরেকটা কোয়ান্টাম নাম্বার পেয়েছিলাম দ্যাট ইজ এম অর্থাৎ ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার, যেটা দিয়ে আমরা অরবিটালস বা কক্ষগুলোকে রিপ্রেজেন্ট করি, অরবিটালস বা কক্ষগুলোকে রিপ্রেজেন্ট করি। আর এটা হচ্ছে আমাদের স্পিন কোয়ান্টাম নাম্বার, স্পিন কোয়ান্টাম নাম্বার। এবং আমি বলেছিলাম যে এই স্পিন কোয়ান্টাম নাম্বারটা অ্যাকচুয়ালি কি, যে কোনো একটা ইলেকট্রন যখন নিউক্লিয়াসের চারিদিকে মুভ করে, নিউক্লিয়াসের চারিদিকে মুভ করার সময় ইলেকট্রনটা কিন্তু নিজের চারিদিকে মুভ করতে করতে ইলেকট্রনটার চারিদিকে মুভ করে। তাহলে এই যে মনে করো এটা যদি এইটা আমার নিউক্লিয়াস এবং ইলেকট্রনটা ওর চারিদিকে ঘুরছে, তাহলে এই যে ইলেকট্রনটা ঘুরছে এই ইলেকট্রনের ঘোরাটা আমি বলেছিলাম দু রকমের হতে পারে। ইলেকট্রনটা নিজের অ্যাক্সিসের চারিদিকে আইদার ক্লকওয়াইজ মুভ করতে পারে অর অ্যান্টি ক্লকওয়াইজ মুভ করতে পারে। তো যে সমস্ত ইলেকট্রনগুলো ক্লকওয়াইজ মুভ করে তাদেরকে আমরা রিপ্রেজেন্ট করছিলাম +12 এই নাম্বারটা দিয়ে, আর যারা অ্যান্টি ক্লকওয়াইজ মুভ করছিল তাদেরকে আমরা রিপ্রেজেন্ট করছিলাম -12 এই নাম্বারটা দিয়ে। এবং এদেরকে আমরা সিম্বলাইজ করি কিভাবে? +12 ইলেকট্রনটাকে আমরা জাস্ট এইরকম একটা সিম্বলাইজ করি, -12 ইলেকট্রনটাকে আমরা এইরকম একটা ভাবে সিম্বলাইজ করি। ক্লিয়ার? বোঝা গেল? আশা করি কোনো অসুবিধা নেই। এবার আমরা 1 বাই 1 প্রিন্সিপালগুলোতে আসব। সবার প্রথম আমরা যে প্রিন্সিপালটা বলবো দ্যাট ইজ পাউলিজ এক্সক্লুশন প্রিন্সিপাল বা পাউলির অপবর্জন নীতি।
তাহলে এই যে মনে করো আমাদের পাউলির এক্সক্লুশন প্রিন্সিপাল, আমি এই জায়গাটা ক্লিন করছি, বা পাউলির অপবর্জন নীতি। পাউলির অপবর্জন নীতি বলতে অ্যাকচুয়ালি কি বলছে? পাউলির অপবর্জন নীতি বা পাউলিস এক্সক্লুশন প্রিন্সিপাল ভেরি সিম্পল, এবং সেটা বলছে হচ্ছে যে কোনো একটা অ্যাটমের ক্ষেত্রে কোনো দুটো ইলেকট্রনের যদি তুমি কনসিডার করো, সেই দুটো ইলেকট্রনের চারটে কোয়ান্টাম নাম্বারের ভ্যালু কোনো দিন সমান হবে না। ওয়ান সেকেন্ড আই রিপিট, আমরা দেখেছি যে একটা ইলেকট্রনকে কমপ্লিটলি ডিফাইন করার জন্য, একটা ইলেকট্রনকে কমপ্লিটলি অ্যাড্রেস করার জন্য আমার চারটে কোয়ান্টাম নাম্বার দরকার হচ্ছে: প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার, অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বার, ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার অ্যান্ড স্পিন কোয়ান্টাম নাম্বার। পাউলিস এক্সক্লুশন প্রিন্সিপাল কি বলছে? কোনো একটা অ্যাটমের ক্ষেত্রে তুমি যে কোনো দুটো ইলেকট্রনকে পিক আপ করো, যে কোনো দুটো ইলেকট্রনকে তুমি কনসিডার করো, তুমি দেখতে পাবে সেই দুটো ইলেকট্রনের চারটে কোয়ান্টাম সংখ্যার ভ্যালু কিন্তু ডিফারেন্ট, চারটে কোয়ান্টাম সংখ্যার ভ্যালু কিন্তু সেম নয়। ওকে, এবার আমরা দুটো এক্সাম্পল দিয়ে বুঝতে পারি। ধরো মনে করো আগের দিন আমরা সোডিয়ামের ইলেকট্রনিক কনফিগারেশন করেছিলাম, অর্থাৎ 11। এবার তাহলে সোডিয়াম মানে হচ্ছে ইলেকট্রনিক কনফিগারেশন কি? 1s2 2s2 2p6 3s1, এটা আমাদের ইলেকট্রনিক কনফিগারেশন ছিল, তাই তো? এবার 1s মানে s উপকক্ষের ভেতরে কটা ঘর থাকে? একটাই ঘর থাকে। ঠিক সিমিলারলি 2s উপকক্ষের ভেতরেও একটাই ঘর থাকবে। 2p উপকক্ষের ভেতরে কটা ঘর থাকে? তিনটে। আগের দিন আমরা করেছিলাম, মনে করে দেখো, +1 0 -1। মনে করো তোমরা, আমরা করেছিলাম যে n এর ভ্যালু যা হবে, n এর ভ্যালু যদি আমাদের 2 হয় তাহলে l এর ভ্যালু কি কি হতে পারে? 0 আর 1, তাই তো? তাহলে l এর ভ্যালু যা হয়, m এর ভ্যালু কি হয়? +l থেকে -l। যাদের এখন লাস্ট ভিডিওটা দেখা হয়নি বা লাস্ট ভিডিওটা রিলেটেড কোনো কোয়ারি আছে, তারা আমাকে জিজ্ঞেস করতে পারো আইদার, অর তোমরা লাস্ট ভিডিওটাকে কমপ্লিট করো, তাহলেই তোমাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার হবে। তাহলে p উপকক্ষে আমাদের কটা ঘর? তিনটে ঘর। ঠিক সিমিলারলি s উপকক্ষে আমাদের কটা ঘর? একটা ঘর। ঠিক আছে, এবার তাহলে আমরা কি করব? ধরো s উপকক্ষে কটা ইলেকট্রন? 1s এ কটা রয়েছে? দুটো। তাহলে আমি কি বলেছি? একটা ক্লকওয়াইজ, একটা অ্যান্টি ক্লকওয়াইজ, এবং সেগুলোকে চিহ্নিত করার নিয়মটা আমি কি বললাম? ক্লকওয়াইজ ইলেকট্রনটাকে আমরা এরকম একটা চিহ্ন দিয়ে রিপ্রেজেন্ট করি, অ্যান্টি ক্লকওয়াইজটাকে এরকম একটা চিহ্ন দিয়ে রিপ্রেজেন্ট করি। ঠিক আছে, তো ঠিক সিমিলারলি এই ঘরেও আমার দুটো ইলেকট্রন, এই ঘরেও আমার দুটো ইলেকট্রন, এই ঘরেও দুটো, এই ঘরেও দুটো, এইখানে হলো একটা। তাহলে হয়ে গেল, তাই তো? এবারে তুমি একটা জিনিস মনে করো, আমরা যদি l এর ভ্যালুগুলোকে তো জানি, এবার m এর ভ্যালুগুলো যদি বলি, m এর ভ্যালু এটার ক্ষেত্রে 0, এটার ক্ষেত্রে 0, এটার ক্ষেত্রে +1 0 -1, এটার ক্ষেত্রে 0। যদি m এর ভ্যালু সংক্রান্ত কারো কোনো কনফিউশন থাকে, তাহলে তার জন্য আমি আরেকবার একটু বলে দিই, কারণ আমার হেজিটেশন হচ্ছে, যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় আমার খারাপ লাগবে। মনে করো, ধরো আমরা করেছিলাম এরকম যে n এর ভ্যালু 2, তাহলে সেক্ষেত্রে l এর দুটো করেসপন্ডিং ভ্যালু আমি পাবো, l = 0 l = 1, যেটা আমি আগের দিন বলেছিলাম, কারণ l এর ভ্যালু হয়ে যায় আমার 0 to n - 1। আশা করি কোনো সমস্যা নেই। আর m এর ভ্যালু কি হয়ে যায় আমাদের? +l to -l, তাই তো? তাহলে এখানে l এর ভ্যালু কত? 0। তাহলে m এর ভ্যালু কত হবে? +0 থেকে -0, অর্থাৎ একটাই ভ্যালু। এখানে l এর ভ্যালু কত? 1। তার মানে m এর ভ্যালু কি হবে? +1 0 -1। ঠিক আছে, এইবারে বিষয়টা হচ্ছে যে আমরা বলেছিলাম যে l এর ভ্যালু যখন 0 হয় তখন আমরা সেটাকে বলি s উপকক্ষ, l এর ভ্যালু যখন 1 হয় সেটাকে আমরা বলি p উপকক্ষ। তাহলে s উপকক্ষের ভেতরে কটা ঘর তুমি পেয়েছিলে? একটা, এবং তার জন্য m এর ভ্যালু কত ছিল? 0। তাই জন্য দেখো তোমার m এর ভ্যালুগুলো কিন্তু 0 হয়েছে সমস্ত s উপকক্ষগুলোর ক্ষেত্রে। ঠিক আছে, p উপকক্ষের ক্ষেত্রে তুমি কটা ঘর পেয়েছিলে? তিনটে ঘর। সেক্ষেত্রে করেসপন্ডিং ভ্যালুগুলো কত হয়েছিল m এর? +1 0 -1। দেখো m এর ভ্যালুগুলো আমি লিখেছি তিনটে ঘরের, এই ঘরটার জন্য +1, এই ঘরটার জন্য 0, এই ঘরটার জন্য -1। ঠিক আছে, এইবারে আমি পাউলির অপবর্জন নীতি বা পাউলির এক্সক্লুশন প্রিন্সিপালে চলে আসি। বলা হয়েছে যে দুটো কোনো একটা পরমাণুর মধ্যে থেকে তুমি যদি যে কোনো দুটো ইলেকট্রনকে তুলে নাও, সেই দুটো ইলেকট্রনের চারটে কোয়ান্টাম সংখ্যার ভ্যালু, অর্থাৎ n l m s, এই চারটে কোয়ান্টাম সংখ্যার ভ্যালু কোনোদিন সমান হবে না। যদিও বা তিনটে সমান হয়ে যায়, ম্যাক্সিমাম তিনটে সমান হতে পারে, কিন্তু ফোর্থটা কিন্তু ডেফিনেটলি ডিফারেন্ট হবে। অর্থাৎ অ্যাকর্ডিং টু পাউলিস এক্সক্লুশন প্রিন্সিপাল, 4 quantum numbers of any 2 electrons of an atom cannot be similar।
3 of them can be, but the fourth one will be different, must be different. অর্থাৎ কোনো একটা অ্যাটমের ক্ষেত্রে যদি আমরা যে কোনো দুটো ইলেকট্রনকে নিয়ে নিই, দুটো ইলেকট্রনকে যদি কনসিডার করি, তাহলে সেই দুটো ইলেকট্রনের ক্ষেত্রে চারটে কোয়ান্টাম নাম্বারের ভ্যালু কিন্তু কোনোদিন কোনো অবস্থাতেই সমান হবে না। ওগুলোর মধ্যে তিনটে সমান হতে পারে, বাট চতুর্থটা অর্থাৎ ফোর্থটা ডেফিনেটলি কিন্তু ডিফারেন্ট হবে। ওকে, তাহলে এবার মনে করো আমি দুটো ইলেকট্রন যে কোনো, ধরো আমি 2s এর যে ইলেকট্রনগুলো রয়েছে আমি 2s2টাকে তুলে নিচ্ছি, n l m s। 2s এ দুটো ইলেকট্রন মানে কিরকম, এই একটা ইলেকট্রন, এই একটা ইলেকট্রন। তাহলে দেখো যেহেতু এটা 2s এ রয়েছে অর্থাৎ n এর ভ্যালু কত আমার 2, কারণ এটা 2 নম্বর কক্ষপথ বা 2 নম্বর অরবিট, সেকেন্ড অরবিট, তাই আমার n এর ভ্যালু কত হয়ে গেল 2। এবার দুটো ইলেকট্রনই আমার s এর ভেতরে আছে, অর্থাৎ আমি দুটো ইলেকট্রনের কথা চিন্তা করলাম, দুটো ইলেকট্রনের কথা n এর ভ্যালু 2। এবার দুটো ইলেকট্রনই আমার 2s এ আছে, 2s, s মানে l এর ভ্যালু কত 0, তাহলে দুটো ইলেকট্রন তো তোমার একটা ঘরের মধ্যেই রয়েছে, তাই s এর ভ্যালু তোমার 0 হয়ে গেল। আচ্ছা m, এই ঘরটার ক্ষেত্রে m এর ভ্যালু কত 0, এই যে আমি নিচে লিখেছিলাম, তাহলে m এর ভ্যালু দুটো ইলেকট্রনের ক্ষেত্রেই 0 হবে। ঠিক আছে, এবার s, sটা কি হবে তোমার, এই যে ইলেকট্রনটা, এই ইলেকট্রনটার ক্ষেত্রে s এর ভ্যালু হবে +1/2, এই ইলেকট্রনটার ক্ষেত্রে s এর ভ্যালু তোমার হয়ে যাবে কি -1/2। তাহলে দেখো আমরা যদি পাউলির অপবর্জন নীতি বা পাউলির এক্সক্লুশন প্রিন্সিপালটাকে কনসিডার করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই যে 2s এর মধ্যে যে দুটো ইলেকট্রন রয়েছে, সেই দুটো ইলেকট্রনের ক্ষেত্রে n, l এবং m এর ভ্যালুটা সেম, বাট s এর ভ্যালুটা একজনের ক্ষেত্রে +1/2, একজনের ক্ষেত্রে -1/2। অর্থাৎ পাউলির অপবর্জন নীতি যেটা বলছে যে কোনো একটা পরমাণুর যে কোনো দুটো ইলেকট্রনের ক্ষেত্রে চারটে কোয়ান্টাম সংখ্যার মান কখনো সমান হতে পারে না, তাদের মধ্যে তিনটে কোয়ান্টাম সংখ্যার মান সমান হলেও চতুর্থটা কিন্তু অবশ্যই ডিফারেন্ট হবে, চতুর্থটা কিন্তু অবশ্যই আলাদা হবে। দ্যাটস পাউলিস এক্সক্লুশন প্রিন্সিপাল। এবার তোমাদের মনে হতে পারে যে আচ্ছা 2sটা তুলে দেখানো হলো, খুব সহজে বোঝানো হলো, আমি যদি অন্য একটা ইলেকট্রনকে নিই, আমি যদি মনে করো 2s, ধরো 2s এটা আমার এখানে দুটো ইলেকট্রন ছিল, আর এটা 3s এ কটা ইলেকট্রন আছে, একটা ইলেকট্রন। তাহলে মনে করো আমি যদি এই ইলেকট্রনটার সঙ্গে, মানে এই প্রথম ইলেকট্রনটার সঙ্গে এইটার যদি কম্পেয়ার করি, তাহলে প্রথমে আমি লিখে দিচ্ছি n l m s। এই ইলেকট্রনটার ক্ষেত্রে n এর ভ্যালু কত 2, এই ইলেকট্রনটার ক্ষেত্রে n এর ভ্যালু কত 3, এই ইলেকট্রনটার ক্ষেত্রে l এর ভ্যালু কত 0, এটার ক্ষেত্রেও কত 0, যেহেতু দুটোই আমার s উপকক্ষে আছে, এটা 2s উপকক্ষ, s মানে হচ্ছে l এর ভ্যালু 0, এটা 3s উপকক্ষ, s মানে হচ্ছে l এর ভ্যালু 0, তাহলে দুটোর ক্ষেত্রেই আমার l এর ভ্যালু 0 হলো। ওয়ান্স अगेन দুটোই আমার m এর ভ্যালু কি হবে, 2s এর ক্ষেত্রে m এর ভ্যালু 0 আর 3s এর ক্ষেত্রে m এর ভ্যালু 0, তাহলে আমি দুটোর ক্ষেত্রে m এর ভ্যালু 0 বসিয়ে দিলাম। এবার প্রথম ইলেকট্রনটার ক্ষেত্রে s এর ভ্যালু কত +1/2, এই ইলেকট্রনটার ক্ষেত্রে s এর ভ্যালু কত +1/2। তাহলে দেখো তোমার দুটো ইলেকট্রনের জন্য n l আর m, সরি l m আর s, অর্থাৎ অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বার, ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার এবং স্পিন কোয়ান্টাম নাম্বারের ভ্যালু এই দুটো ইলেকট্রনের ক্ষেত্রে কিন্তু সমান হলো, কিন্তু প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বারের ভ্যালু অর্থাৎ n এর ভ্যালু কিন্তু দুটোর ক্ষেত্রে আলাদা। প্রথম ইলেকট্রনটার ক্ষেত্রে 2, তারপরে ইলেকট্রনটার ক্ষেত্রে 3। অর্থাৎ আমরা বলতে পারছি যে পাউলির অপবর্জন নীতিটা ঠিকঠাক, পাউলির অপবর্জন নীতিটাকে আমরা ভেরিফাই করতে পারছি যে কোনো একটা পরমাণুর মধ্যে তুমি যে কোনো দুটো ইলেকট্রনকে তুলে নাও, তাদের মধ্যে চারটে কোয়ান্টাম সংখ্যার ভ্যালু, চারটে কোয়ান্টাম নাম্বারের ভ্যালু কিন্তু কোনোদিন কোনো অবস্থাতেই সমান হবে না, তিনটে সমান হতে পারে, বাট চতুর্থটা কিন্তু ডিফারেন্ট হবে। কি বললাম বোঝা গেল? ক্লিয়ার? এবারে আমরা চলে আসবো আউফবাউ প্রিন্সিপাল। এই যে বক্স করে আমরা যে ইলেকট্রনিক অ্যারেঞ্জমেন্ট লিখেছি, এটা নিয়ে যদি কনফিউশন থাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি আবার এটা ডিটেলসে আসবো। তাহলে পাউলিস এক্সক্লুশন প্রিন্সিপাল বোঝা গেল। এবারে আমরা চলে আসবো হচ্ছে আউফবাউ নীতি, আউফবাউ প্রিন্সিপাল। তাহলে দেখো 1 নম্বর কক্ষে আমার কি আছে, 1 নম্বর কক্ষে আমার কি রয়েছে, শুধুমাত্র 1s। 2 নম্বর কক্ষে আমার কি আছে 2s 2p। 3 নম্বর কক্ষে আমার কি আছে 3s 3p 3d।
4 নম্বর কক্ষে আমার কি আছে 4s 4p 4d 4f। তাহলে আমি তোমাদের একটা কথা গতদিন যখন ইলেকট্রনিক কনফিগারেশনটা প্রথম শুরু করেছিলাম আমি তোমাদের একটা কথা খুব পরিষ্কারভাবে বলেছিলাম যে কোনো একটা ইলেকট্রন মানে কোনো একটা পরমাণুর ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস বা ইলেকট্রনিক কনফিগারেশন লেখার নিয়ম হচ্ছে যে আমরা কিন্তু ভেতরের কোনো কক্ষকে অর্থাৎ মনে করো তুমি প্রথমে 1sটায় ভর্তি করবে, তারপরে যা বাজবে সেটাকে 2s এ নিয়ে যাবে, তারপরে 2s ভর্তি হবে, তারপরে 2p, তারপরে 3s, তারপরে 3p, তারপরে 3d অ্যান্ড সো অন। আমরা কিন্তু ইলেকট্রনিক কনফিগারেশনটাকে এইভাবেই লিখব, এটা আমরা বলেছিলাম। এবারে বিষয়টা হচ্ছে যে তোমরা এই যে আমি বলছি মনে করো যে 1s এর পরে 2s, তারপরে 2p, তারপরে 3s, তারপরে 3p, এই যে ব্যাপারটা বলছি এই ব্যাপারটা আমরা কিসের উপর বেস করে বলছি? দেখো আমরা যদি নর্মাল হিসেব অনুযায়ী যাই তাহলে 1s এর পরে 2s ভর্তি হবে, 2s এর পরে 2p ভর্তি হবে, 2p এর পরে 3s ভর্তি হবে, 3s এর পরে 3p ভর্তি হবে, 3p এর পরে 3d ভর্তি হবে, তারপরে 4s ভর্তি হবে। কিন্তু প্র্যাকটিক্যালি দেখা যায় যে 3d এর আগে 4sটা ভর্তি হয়ে যায়, মানে ব্যতিক্রম, শুরু হলো ব্যতিক্রম। কেন কেন এই ঘটনাটা ঘটে? বা এই যে মনে করো 1sটাই আগে ভর্তি হবে তারপরে 2s ভর্তি হবে, এই পুরো বিষয়টাকে আমরা যে নীতির ওপর বেস করে যে প্রিন্সিপালের ওপর বেস করে জাজ করি সেটা হচ্ছে আমাদের আউফবাউ প্রিন্সিপাল বা আউফবাউ নীতি। আউফবাউ নীতি কি বলছে? যে উপকক্ষের ক্ষেত্রে n+l ভ্যালুটা কম, অর্থাৎ যে উপকক্ষের ক্ষেত্রে প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার এবং অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বারের সামিশনটা মিনিমাম, সেই উপকক্ষে আগে ইলেকট্রন প্রবেশ করবে, তারপরে পরেরটায় প্রবেশ করবে। এবার তাহলে এখান এই জায়গাটায় তুমি দেখো আমি 3d আর 4s এর যে ফান্ডাটা আমরা এক্সপ্লেন করতে পারবো, তাহলে হিসেব মতন আমাদের 3d তে আগে ভর্তি হয়ে তারপরে 4s এ আসার কথা, কিন্তু প্র্যাকটিক্যালি দেখা যায় আগে 4s এ ভর্তি হয় ইলেকট্রন, তারপরে 3d তে যায়, যা বাজবে সেটা 3d তে যাবে। ঠিক আছে, সরি, কিভাবে কেন? দেখো প্রথমটার ক্ষেত্রে আমার n এর ভ্যালু হচ্ছে 3 যেহেতু এটা 3d, আর এটার ক্ষেত্রে n এর ভ্যালু হচ্ছে 4 যেহেতু এটা 4s। এবার l এর ভ্যালু d, আমি তোমাদের একটু আগেই বলেছিলাম যে l এর ভ্যালু 0 হলে s হয়, 1 হলে p হয়, 2 হলে d হয়। তাহলে l এর ভ্যালু এটার ক্ষেত্রে কত? 2, এটার ক্ষেত্রে l এর ভ্যালু কত? 0 যেহেতু s উপকক্ষ, তাই তো? তাহলে n+l ভ্যালু এদের ক্ষেত্রে কি হচ্ছে? এটার ক্ষেত্রে n+l ভ্যালু হয়ে যাচ্ছে 5, এটার ক্ষেত্রে n+l ভ্যালু হয়ে যাচ্ছে 4। তাহলে 3d আর 4s এর মধ্যে কোন উপকক্ষটার ক্ষেত্রে n+l এর মান কম হচ্ছে? তুমি দেখো 4s উপকক্ষের ক্ষেত্রে কিন্তু আমাদের n+l ভ্যালু, অর্থাৎ 4s উপকক্ষের জন্য n এর ভ্যালু হচ্ছে আমাদের 4, আর যেহেতু s তাই জন্য l এর ভ্যালু হচ্ছে 0, অর্থাৎ n+l যোগ করে 4+0 যোগ করে আমাদের হয়ে যাচ্ছে 4। এবার এটাই যদি তুমি 3d এর ক্ষেত্রে কনসিডার করো, n এর ভ্যালু হচ্ছে 3 আর d এর জন্য l এর ভ্যালু হচ্ছে 2, অর্থাৎ n+l ভ্যালু হয়ে গেল 5। তাহলে আমরা খুব পরিষ্কারভাবে যেটা দেখতে পারলাম যে 3d এর ক্ষেত্রে n+l ভ্যালু হচ্ছে 5 এবং 4s এর ক্ষেত্রে n+l ভ্যালু 4। আউফবাউ নীতি বলছে যে উপকক্ষের ক্ষেত্রে n+l এর মান বা n+l ভ্যালুটা মিনিমাম হবে সেই উপকক্ষেই আগে ইলেকট্রন প্রবেশ করবে, তারপরে অন্য উপকক্ষে যাবে। ক্লিয়ার? বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছো। এবারে তাহলে দেখো n+l ভ্যালু যখন বড় ছোট হচ্ছে তুমি আউফবাউ নীতি অনুযায়ী খুব সহজেই বুঝতে পেরে যাচ্ছ, কিন্তু যদি n+l ভ্যালু সমান হয়ে যায় কোনো দুটো উপকক্ষের ক্ষেত্রে তখন তুমি কিভাবে দেখবে? এটা তো হতেই পারে। আমরা যখন বিজ্ঞান পড়ছি, আমরা যখন সায়েন্স পড়ছি, তখন তো আমরা সার্টেন বলতে পারি না যে সবসময় n+l ভ্যালু দুটো উপকক্ষের আলাদা হবে। তাহলে আমাকে তো সেটা ভেরিফাই করিয়ে দিতে হবে যে n+l ভ্যালু কখনো সমান হতে পারে না, এটা কোনো প্রিন্সিপালে বলা নেই। তাহলে যদি n+l ভ্যালু সমান হয়ে যায় দুটো উপকক্ষের ক্ষেত্রে, তখন কোন উপকক্ষে আগে ইলেকট্রন প্রবেশ করবে এইটা আমাদের কিন্তু দেখতে হবে, এইটা আমাদের কিন্তু বলতে হবে। তাহলে দেখো আমরা কিভাবে এই এক্সাম্পলটা দেব। মনে করো আবার আমি দুটো উপকক্ষকে ধরে নিচ্ছি, দুটো উপকক্ষ মনে করো আমি ধরলাম হচ্ছে 3d আর 4p। 3d মানে n এর ভ্যালু কত? 3, এখানে n এর ভ্যালু কত? 4, l এর ভ্যালু কত? d মানে l এর ভ্যালু কত? 2, আর p মানে l এর ভ্যালু কত? 1। তাহলে দুটোর ক্ষেত্রেই তুমি দেখে যাও কিন্তু n+l ভ্যালু হয়ে যাচ্ছে 5। তাহলে তুমি আউফবাউ নীতি অনুযায়ী, আউফবাউ প্রিন্সিপাল অনুযায়ী তুমি বলতে পারছো না। তাহলে আউফবাউ প্রিন্সিপাল অনুযায়ী তুমি বলবে কিভাবে?
বলা হচ্ছে যে যদি দুটো উপকক্ষের ক্ষেত্রে বা যদি দুটো সাব অরবিটের ক্ষেত্রে n প্লাস এল ভ্যালু একই হয়ে যায়, সমান হয়ে যায়, তাহলে যে উপকক্ষটার ক্ষেত্রে n এর ভ্যালু ছোট, মাইন্ডেড, যে উপকক্ষটার ক্ষেত্রে n এর ভ্যালু কম, n এর ভ্যালুটা স্মল যে উপকক্ষের ক্ষেত্রে, সেই উপকক্ষে কিন্তু আগে ইলেকট্রন প্রবেশ করবে। তাহলে আমার 3D আর 4p এর ক্ষেত্রে, 3D এর ক্ষেত্রে n এর ভ্যালু কত 4 আর 4p এর ক্ষেত্রে n এর ভ্যালু কত 5, যেহেতু এদের n প্লাস এল ভ্যালুটা সমান, তাই আগে ইলেকট্রন আমার কোথায় যাবে, আগে ইলেকট্রন যাবে আমার 3D তে, যেহেতু 3D এর ক্ষেত্রে n এর ভ্যালুটা কম। অর্থাৎ আমি আরো একবার রিপিট করছি যে যদি দুটো উপকক্ষের ক্ষেত্রে n প্লাস এল ভ্যালু সমান হয়ে যায়, তাহলে আউফবাউ প্রিন্সিপাল অনুযায়ী যে ওই দুটো উপকক্ষের মধ্যে যে উপকক্ষটার n এর ভ্যালু ছোট, অর্থাৎ ভ্যালু অফ n স্মল যে উপকক্ষটার ক্ষেত্রে, সেই উপকক্ষটাতেই কিন্তু আগে ইলেকট্রন প্রবেশ করবে এবং অন্যটাতে করবে না। কি বললাম বোঝা গেল? ক্লিয়ার? নেক্সট এবার আমরা চলে আসবো ইলেকট্রনিক কনফিগারেশন লেখাগুলো আমরা দেখব একটু বড় বড় এলিমেন্টের ক্ষেত্রে। তো তোমাদের কিন্তু আমি একটা কথা এই ব্যাপারে সাজেস্ট করব যে আমি একটা সিকোয়েন্স বলে দিচ্ছি, সেই সিকোয়েন্স অনুযায়ী তোমরা ক্লাস 11-এর যত ইলেকট্রনিক কনফিগারেশন পড়বে সেইগুলো তোমরা ক্লাস 11-এর ওই এই সিকোয়েন্সটা অবধি তোমরা পড়লেই তোমাদের কাজটা মিটে যাবে। সেটা কীরকম দেখো, 1s 2s 2p 3s 3p 3d 4s, ম্যাক্সিমাম এই অবধি তোমাদের ইলেকট্রনিক কনফিগারেশন লাগবে। এবার দেখো এখানে এই যে আমি 3d আর 4s লিখেছি, এই জায়গাটাতে ব্যতিক্রম রয়েছে, বাকিগুলো সব নর্মাল। তুমি 1s টা ভর্তি করবে, তারপরে 2s এ যাবে, 2s টা ভর্তি করবে, তারপরে 2p তে যাবে, 2p টা ভর্তি করবে, তারপরে 3s এ যাবে, 3s টা ভর্তি করবে, তারপরে 3p তে যাবে। এবার 3p ভর্তি হয়ে যাওয়ার পর তুমি আগে 4s টা ভর্তি করবে, তারপরে তুমি আসবে হচ্ছে 3d তে। ঠিক আছে? এবার দেখো আমি একটা ইলেকট্রনিক কনফিগারেশন লিখি, লিখলেই তোমাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। যেমন মনে করো Fe26। এবারে তাহলে আমাকে আরেকবার একটু মনে করে নিতে হবে, জাস্ট একটু আগের দিনের পড়াটা মনে করে নিচ্ছি। এস উপকক্ষে সর্বোচ্চ কটা ইলেকট্রন ধরতে পারে? দুটো। পি উপকক্ষে সর্বোচ্চ কটা ইলেকট্রন ধরতে পারে? 6টা। এবং ডি উপকক্ষে সর্বোচ্চ কটা ইলেকট্রন ধরতে পারে? 10টা। আর তার সঙ্গে সঙ্গে আমি আরেকটা কথা বলেছিলাম যে কোনো একটা কক্ষপথের বা কোনো একটা উপকক্ষের ম্যাক্সিমাম ক্যাপাসিটি যেটা হয়, তুমি প্রয়োজন পড়লে সেই ম্যাক্সিমাম ক্যাপাসিটির থেকে কম ইলেকট্রন সেই উপকক্ষে রাখতে পারো, কিন্তু কোনো অবস্থাতেই তার থেকে বেশি ইলেকট্রন কিন্তু রাখতে পারবে না। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে যে তোমাদের কোনো একটা উপকক্ষ, সে মনে করো পি উপকক্ষ, পি উপকক্ষে ম্যাক্সিমাম ক্যাপাসিটি কত? 6টা ইলেকট্রন ধরতে পারবে ম্যাক্সিমাম। এবার তোমার যদি কোনো পরমাণুর ক্ষেত্রে এরকম সিচুয়েশন হয় যে তোমার পি উপকক্ষে রাখার মতো ইলেকট্রন আছে 4টে, তুমি 4টে রাখতে পারো, কারণ 4 ইজ লেস দ্যান 6। সো ম্যাক্সিমাম ক্যাপাসিটি থেকে কম ইলেকট্রন আমি প্লেস করতে পারি, কিন্তু কখনো 6টা পরমাণু মানে 6টা ইলেকট্রন ম্যাক্সিমাম ধরে, তার জায়গায় তুমি 7টা রেখে দিলে, এটা পসিবল কিন্তু হবে না। ওকে, তাহলে দেখো আমরা কি বলছি, 26 মানে নাম্বার অফ ইলেকট্রন হচ্ছে 26। তাহলে আমি এদিক থেকে ভর্তি করতে করতে যাব 1s2 2s2, পেনটায় কালিটা একটু ডিস্টার্ব করছে, 1s2 2s2 2p6 3s2 3p6। এবার দেখে নাও তোমার কটা ইলেকট্রন হলো? 2 4 4 আর 6 10, 10 আর 2 12, 12 আর 6 18। এবার আমাকে এখানে কি লিখতে হবে? 3d আর 4s। তাহলে আমি কি বলেছি, 3p এর পরে যা ইলেকট্রন মানে যেটা বেঁচে থাকবে, তোমাকে আগে 4s টা ভর্তি করতে হবে। এবার তাহলে তুমি যখন 4s ভর্তি করলে, তাহলে তোমার কটা হলো? 10, 2 2 4 6 10, 2 12, 6 18 আর 2 20। তাহলে তোমার নাম্বার অফ ইলেকট্রন কটা? 26টা। তাহলে তুমি 3d তে কত রাখতে হবে? 6। তাহলে ডি উপকক্ষের ম্যাক্সিমাম ক্যাপাসিটি কত? আমাদের 10টা ইলেকট্রন ধরতে পারে ডি উপকক্ষ। তাহলে আমার এখানে 3d মানে ডি উপকক্ষে কটা ইলেকট্রন রাখা হয়েছে? আমাদের 6টা। তাহলে কোনো প্রবলেম নেই। কি বললাম বোঝা গেল? তাহলে দেখো আমি 3p অবধি ভর্তি করার পর 4s টাকে আগে ভর্তি করলাম, তারপরে যা বাঁচলো সেটাকে 3d তে রাখলাম। ঠিক আছে? 3d আর 4s এর ক্ষেত্রেই কিন্তু এই ঘটনাটা ঘটবে, 3d আর 4s এর ক্ষেত্রে কিন্তু এই ঘটনাটা ঘটবে। একটু মাথায় রাখার চেষ্টা করবে, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতেই হবে।
ক্লিয়ার? বোঝা গেল? নেক্সট এবার আমরা চলে আসি, মনে করো আরো একটা ইলেকট্রনিক কনফিগারেশন করি। ধরো মনে করো আমরা করি হচ্ছে তোমার টাইটানিয়াম। টাইটানিয়ামের হচ্ছে অ্যাটমিক নাম্বার 23। তাহলে আমি কি করব, 1s2 2s2 2p6 3s2 3p6 হয়ে গেল। এবার এদিকে দিয়ে দিলাম 3d 4s 4s2 করে দিলাম। তাহলে ইলেকট্রন কত হলো, 2 4 6 10 10 12 18 20। তাহলে তোমার নাম্বার অফ ইলেকট্রন কটা, 23। তাহলে ডি তে কটা থাকবে, 3টে। তাহলে ডি এর ম্যাক্সিমাম ক্যাপাসিটি কত, 10। তুমি লেস দ্যান 10 ওর ইলেকট্রন ওর মধ্যে রাখতেই পারো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা রাখতেই পারো তুমি। সো এখানে 3টে ইলেকট্রন রাখার আমার দরকার হয়েছে। ক্লিয়ার? বোঝা গেল? এবার মনে করো ধরো আরো দুটো ইলেকট্রনিক কনফিগারেশন একটু দেখে নেবো, সহজ ইলেকট্রনিক কনফিগারেশন দেখবো। যেমন মনে করো সালফার 16, বা মনে করো তুমি দেখলে হচ্ছে আর্গন 18। তাহলে ইলেকট্রনিক কনফিগারেশন কিভাবে তুমি দেখবে, সবার প্রথম হচ্ছে 1s2 2s2 2p6 3s2। তাহলে কত ইলেকট্রন হলো দেখো, 2 2 4 6 10 আর 2 12। তাহলে 3p তে কটা ইলেকট্রন রাখবে তুমি, 4টে। তাহলে হয়ে গেল তোমার 16। তাহলে 3p p উপকক্ষের বা p সাব অরবিটের ম্যাক্সিমাম ক্যাপাসিটি কত, কতগুলো ইলেকট্রন ম্যাক্সিমাম অকুপাই করতে পারে, 6টা। তার জায়গায় তুমি এখানে রেখেছো কটা, 4টে, লেস দ্যান 6, কোনো প্রবলেম নেই। এবার মনে করো ধরো আর্গন, আর্গনের ক্ষেত্রে ইলেকট্রনিক কনফিগারেশন তাহলে কি হবে, 1s2 2s2 2p6 3s2 3p6। দেখো তোমার 18 হয়ে গেছে, 4 6 10 12 6 18। তাহলে আমরা কিন্তু ইলেকট্রনিক কনফিগারেশনগুলো লিখতে পারবো ঠিক এইভাবেই। এবং ইলেকট্রনিক কনফিগারেশন লেখার একটা জেনারেল রুল যেটা কিন্তু পাল্টাবে না, সেটা হচ্ছে যে ইনার অরবিটগুলোকে ফুলফিল করে তবেই তুমি কিন্তু আউটার অরবিটে ইলেকট্রন রাখবে। ইনার অরবিটগুলোকে ফুলফিল না হলে, ইনার অরবিট মানে ভেতরের দিকের কক্ষ বা উপকক্ষগুলো ভর্তি না করে তুমি কিন্তু বাইরের দিকে যাবে না। একটা ব্যতিক্রম কি আছে, আমাদের ব্যতিক্রম হচ্ছে এই 3d আর 4s এর ক্ষেত্রে, যে কখনো যদি 3p এর পরে ইলেকট্রন রাখার দরকার পড়ে, আগে আমাকে ইলেকট্রনটা রাখতে হবে 4s এ, তারপরে যা বাঁচবে সেটা 3d তে। ঠিক আছে? এবার অনেকের মনে কনফিউশন হয় যে, যেমন মনে করো আমি আয়রনটা একবার লিখি, কনফিউশনটা না বললে তোমাদের ভুল হয়ে যাবে, তোমরা ভুল করে ফেলতে পারো। অনেকের মনে কনফিউশন থাকে যে তাহলে আমি এটা এরকম ভাবে লিখবো, 1s2 2s2 2p6 3s2 3p6 4s2 3d6। যেহেতু 4s এ আমার আগে ইলেকট্রন যাচ্ছে, তাহলে আমি 4s টাকে আগে লিখবো, তারপরে 3d টাকে লিখবো। এইটা কিন্তু পুরোপুরি ভুল, এটা আগের কনভেনশন। এখন কিন্তু আমরা এইভাবে এটাকে করি না। এখনকার নিয়ম হচ্ছে তুমি লিখে ফেলবে যেরকম থাকা উচিত, 1s 2s 2p, মানে 1s2 2s2 2p6 3s2 3p6 4s2 3d6। হতে পারে যে 3d তে আমরা 4s এর পরে ইলেকট্রন ভর্তি করছি, কিন্তু 3d টাকে কখনোই 4s এর বাইরে লেখা যাবে না। কারণ 3d মানে হচ্ছে সেটা তৃতীয় কক্ষপথের একটা উপকক্ষ, আর 4s মানে হচ্ছে সেটা চতুর্থ কক্ষপথের একটা উপকক্ষ। একটু লজিক্যালি চিন্তা করে দেখো, তৃতীয় কক্ষপথ অর্থাৎ থার্ড অরবিটের ভেতরে কি ফোর্থ অরবিট কখনো থাকতে পারে? তাহলে থাকতে পারে না। কিন্তু আমরা ফোর্থ অরবিটটাকে তাহলে বাইরেই রাখবো। এবার তাহলে আবার তোমার মনে ক্রস প্রশ্ন আসতে পারে যে ফোর্থ অরবিটে মানে 4sটাকে তাহলে আগে ভরছি কেন? সেই যে আউফবাউ প্রিন্সিপাল বলে দিয়েছে যে যার n+l ভ্যালু কম সেখানে আগে ইলেকট্রন ভরতে হবে, তাই জন্যই আমরা n+l ভ্যালুটা কম দেখে 4s এ আগে ভর্তি করছি। কিন্তু 4sটাকে আমরা কিন্তু সবসময় বাইরেই লিখবো, অর্থাৎ এইভাবে যদি তুমি লেখো তাহলে সেটা কিন্তু ভুল হবে, এটা কিন্তু ঠিক। এবার তোমাদের মধ্যে কারো মনে কনফিউশন হতে পারে, আচ্ছা এই যে আমি 2p আর 3s এর মধ্যে লিখেছি, এখানে কি n+l নিয়মটা পালিত হচ্ছে? তাহলে আমরা একটু দেখে নেব। আমার মুখের কথায় বিশ্বাস করার তো দরকার নেই, তুমি একবার দেখে নাও। তাহলে যদি তুমি 2p আর 3s এর ক্ষেত্রে n+l ভ্যালু কনসিডার করো, 2p এর ক্ষেত্রে n এর ভ্যালু কত, 2, এর ক্ষেত্রে n এর ভ্যালু কত, 3। আচ্ছা l মানে p এর ক্ষেত্রে l এর ভ্যালু কত, 1, l মানে এর ক্ষেত্রে কত, s মানে এর ক্ষেত্রে কত, 0। তাহলে এক্ষেত্রে n+l ভ্যালু 3, এক্ষেত্রে n+l ভ্যালু 3, অর্থাৎ দুটো ক্ষেত্রেই আমার n+l ভ্যালু সমান।
তাহলে আউফবাউ প্রিন্সিপাল অনুযায়ী আমরা কি বলেছি, যদি দুটো উপকক্ষের ক্ষেত্রে n প্লাস এল ভ্যালু বা n প্লাস এল এর মান সমান হয়ে যায়, তাহলে সেই দুটো উপকক্ষের ক্ষেত্রে আমরা যার n এর ভ্যালু কম সেখানে আগে ইলেকট্রন প্রবেশ করাবো। তাহলে আমার 2p এর ক্ষেত্রে n এর ভ্যালু হচ্ছে 2 আর 3s এর ক্ষেত্রে n এর ভ্যালু হচ্ছে 3। তাহলে ছোট কোনটার ক্ষেত্রে, ছোট হচ্ছে আমাদের অবভিয়াসলি 2p এর ক্ষেত্রে, তাই জন্য 2p তে আগে ইলেকট্রন ভর্তি হয়েছে, তারপরে 3s এ গেছে। প্রত্যেকটা আমরা যা ইলেকট্রনিক কনফিগারেশন লিখছি সবটাই কিন্তু আউফবাউ প্রিন্সিপাল, পাউলির এক্সক্লুশন প্রিন্সিপাল, এগুলো মেনেই আমরা লিখি। এটা ছাড়াও আরো একটা প্রিন্সিপাল আর একটা ল আছে যেটাকে হুন্ডস মাল্টিপ্লিসিটি সূত্র বা হুন্ডের মাল্টিপ্লিসিটি সূত্র বলা হয়, সেটাতে আমি আসছি। কি হলো, বোঝা গেল? ক্লিয়ার? কোনো প্রবলেম নেই। তাহলে আমরা ইলেকট্রনিক কনফিগারেশনগুলো লিখতে পারলাম। নেক্সট আমি এই জায়গাটা ক্লিন করছি। কোনো একটা পরমাণুর কোনো একটা পার্টিকুলার ইলেকট্রন বিন্যাসের কথা যদি আমরা চিন্তা করি, কোনো একটা নির্দিষ্ট ইলেকট্রনীয় গঠন বা কোনো একটা নির্দিষ্ট ইলেকট্রনিক কনফিগারেশনের কথা যদি আমরা চিন্তা করি, তাহলে একটা কথা আমাদের বলতে হবে যে সেই ইলেকট্রন বিন্যাসটাকে লেখার জন্য আমাদের তিনটে নিয়ম, আউফবাউ রুল, পাউলিস এক্সক্লুশন প্রিন্সিপাল এবং হুন্ডস রুল কিন্তু মেনে চলতে হয়। তার মধ্যে অলরেডি আমরা আউফবাউ প্রিন্সিপাল এবং পাউলিস এক্সক্লুশন প্রিন্সিপাল তোমাদের কাছে এক্সপ্লেন করেছি। এবারে আমি যে লটা বা রুলটা এক্সপ্লেন করব, দ্যাট ইজ হুন্ডস রুল। হুন্ডস রুল অথবা হুন্ডের সূত্র। হুন্ডের সূত্র কি বলছে, মনে করো, ধরো তোমার কোনো একটা 2p উপকক্ষে 4টে ইলেকট্রন রয়েছে। এবার আমরা কি জানি, 2p উপকক্ষে ঘর কটা? 3টে। হুন্ডের মাল্টিপ্লিসিটি সূত্র বলছে যে এই যে 4টে ইলেকট্রন রয়েছে, এই 4টে ইলেকট্রনকে তুমি 3টে ঘরের মধ্যে কিভাবে রাখবে, কিভাবে 3টে ঘরের মধ্যে ইলেকট্রনগুলোকে সাজাবে। হুন্ডের মাল্টিপ্লিসিটি সূত্র বলছে এই যে ঘরগুলো আমার রয়েছে, এই ঘরগুলো তো সবকটা সমশক্তি সম্পন্ন ঘর, অর্থাৎ সেম এনার্জি, মানে অরবিটালস গুলো হচ্ছে, প্রত্যেকটা অরবিটালসের এনার্জি হচ্ছে সেম, কারণ যেহেতু এরা একই উপকক্ষের অন্তর্গত 3টে ঘর, 3টে ঘরের এনার্জি কিন্তু অলমোস্ট সেম, প্রায় কাছাকাছি। হুন্ডের মাল্টিপ্লিসিটি সূত্র বলছে সমশক্তি সম্পন্ন এই কক্ষগুলো বা ইকুয়াল এনার্জি এই অরবিটালস গুলো যতক্ষণ অবধি খালি থাকবে, ইলেকট্রনগুলো সবার প্রথম ইউনিট ডিরেকশনে ফিল্ড হবে। অর্থাৎ এই যে মনে করো আমাদের 2p4, 2pতে কটা ইলেকট্রন আছে? 4টে ইলেকট্রন। তাহলে 4টে ইলেকট্রনগুলো পূর্ণ করার নিয়ম কি? প্রথমে তুমি আগে এককভাবে 3টেকে পূর্ণ করে দাও, তারপরে এবার অপোজিট ডিরেকশনে ফিল করা শুরু করো। কি বললাম, বোঝা গেল? হুন্ডের মাল্টিপ্লিসিটি সূত্র বলছে যে কোনো একটা উপকক্ষে যখন ইলেকট্রনগুলো ভর্তি হবে, তখন প্রথমে সেগুলো এককভাবে সমশক্তি সম্পন্ন কক্ষে ভর্তি হবে, তারপরে অপোজিট ডিরেকশনে আসা শুরু হবে। কেমন ব্যাপারটা? যেমন মনে করো যদি তোমার ইলেকট্রনিক কনফিগারেশন হয় 2p2, তাহলে তুমি কি করবে? তাহলে তোমার 3টে ঘর রয়েছে, প্রথমে তুমি এককভাবে ভর্তি করা শুরু করলে, 2p2 মানে দুটো ইলেকট্রন, তাহলে তুমি এইভাবে দুটো ইলেকট্রন দিয়ে ছেড়ে দিলে। এবার মনে করো যদি তোমার কনফিগারেশন হয়ে যায় 3d7, তাহলে তুমি কি করবে? 3d মানে তোমার কটা ঘর? d মানেই হচ্ছে 5টা ঘর, 1 2 3 4, 1 2 3 4 5। এবার 7টা ইলেকট্রন, তাহলে তুমি কি করলে? প্রথমে আগে একটা একটা করে ভর্তি করে দিলে, 5টা হয়ে গেল। এবার অপোজিট 6টা 7টা, ঠিক আছে? এবার এইটা না করে তোমার যদি মনে হলো আমি এরকম কেন করব, কে বলেছে আমাকে এরকম করতে? আমি এরকম করব 1 2 3 4 5 6 7। দিস ইজ রং। 7টা ইলেকট্রন পূর্ণ করতে হলে তো তুমি তো এইভাবেও করতে পারো, প্রত্যেকটাতে দুটো করে ধরে, প্রথম 3টেতে দুটো করে ধরিয়ে দিলে 6টা, তারপরেরটাতে একটা দিয়ে দিলে 7টা, এইভাবেও তো তুমি করতে পারো। বাট দিস ইজ রং অ্যাকর্ডিং টু হুন্ডস রুল। কারণ আমরা যখন কোনো একটা অ্যাটমের ইলেকট্রনিক কনফিগারেশন লিখবো বা ইলেকট্রনিক কনফিগারেশনটাকে এক্সপ্লেন করব, তখন হুন্ডস রুল, পাউলিস এক্সক্লুশন প্রিন্সিপাল এবং আউফবাউ প্রিন্সিপাল, এই 3টে প্রিন্সিপালকে অক্ষরে অক্ষরে পালন করা যেটাকে বলে, সেটাই করতে হবে। তবেই আমরা কিন্তু ইলেকট্রনিক কনফিগারেশনটাকে প্রপারলি এক্সপ্লেন করতে পারবো। ওকে, তো এক্ষেত্রে তুমি দেখো তোমার হুন্ডস রুল অনুযায়ী কি বলা হয়েছে, যে যতক্ষণ অবধি সমশক্তি সম্পন্ন ঘরগুলো ফাঁকা রয়েছে তখন আগে এককভাবে ভর্তি হবে, মানে ইউনিট ডিরেকশনে ভর্তি হবে। মানে প্রথমে তুমি পুরো উপকক্ষটাকে ক্লকওয়াইজ ইলেকট্রন দ্বারা ভর্তি করে দেবে। ক্লকওয়াইজ ইলেকট্রন দ্বারা যখন একবার ভর্তি হয়ে গেল, এবার তুমি অ্যান্টি ক্লকওয়াইজ ইলেকট্রনগুলো দেওয়া শুরু করো, যতগুলো লাগবে ততগুলো দেবে।
যেমন এটার ক্ষেত্রে তুমি যদি 3d7 তাহলে তুমি 7টা ইলেকট্রন 5টা মানে প্রথমে আগে এই ঘরটা ভর্তি করে দিয়েছো, তারপরে অপোজিটে দিয়েছো। সেটা না করে তুমি যদি এইটা করতে তাহলে কিন্তু এটা তোমার ভুল হয়ে যেত। ক্লিয়ার? ঠিক সিমিলারলি যেমন মনে করো আমাদের ইলেকট্রনিক কনফিগারেশন আছে হয়তো 2p3, যেমন মনে করো আমাদের ইলেকট্রনিক কনফিগারেশন আছে হয়তো 2p3, তাহলে 2p3 মানে 2p তে কটা ঘর? 3টে ঘর, 3টে ঘর। এবার 2p3 মানে আমি কি করব? প্রথমে আগে এককভাবে ভর্তি করা শুরু করব, 1 2 3 হয়ে গেল আমার 2p3। কিন্তু এটা না করে তুমি যদি মনে করলে যে তুমি এই রকম করবে, আমি এখানে দুটো দিয়ে দেবো, এখানে একটা, আমার তো 3টে ভর্তি করা নিয়ে কথা, তাহলে কিন্তু এটা আমাদের হয়ে যাবে ভুল এবং এটা আমাদের ঠিক। যেমন মনে করো যদি তোমার ইলেকট্রনিক কনফিগারেশন থাকে 3d4, তাহলে কি হবে? 3d4 মানে তুমি কি করবে? 1 2 3 4, প্রথমে 1 2 3 4, তোমার টোটাল 5টা ঘর আছে, তুমি এককভাবে ভর্তি করতে থাকলে তোমার ইলেকট্রন আছে কটা? 4টে, তাই তোমার ইলেকট্রনিক কনফিগারেশন হয়ে যাবে এইটা। এবার এটা না করে তুমি যদি ইলেকট্রনিক কনফিগারেশন এটা করো 1 2 3 4, এটা কিন্তু ভুল। ক্লিয়ার? বোঝা গেল? তাহলে আমাদের হুন্ডস রুল বা হুন্ডের মাল্টিপ্লিসিটি সূত্র কি বলছে? হুন্ডস রুল বা হুন্ডের মাল্টিপ্লিসিটি সূত্র বলছে যে কোনো একটা উপকক্ষে ইলেকট্রনগুলো যখন পূর্ণ হয়, কোনো একটা উপকক্ষে যখন ইলেকট্রন ভর্তি করা আমরা শুরু করি, সেইগুলো কিন্তু সবসময় প্রথমে আগে এককভাবে ভর্তি হয়, অর্থাৎ ইউনিট ডিরেকশনে ফিল্ড হয়। যখন একবার ইউনিট ডিরেকশনে ফিল্ড হয়ে গেছে তখন এবার অপোজিট ডিরেকশনে ফিল্ড হওয়া শুরু হয়। দিস ইজ হুন্ডস রুল অথবা হুন্ডের মাল্টিপ্লিসিটি সূত্র। তাহলে আমরা পাউলিস এক্সক্লুশন প্রিন্সিপাল পড়লাম, আউফবাউ প্রিন্সিপাল পড়লাম এবং হুন্ডের মাল্টিপ্লিসিটি সূত্র পড়লাম। ঠিক আছে? এইবারে একটা কথা আমি তোমাকে বলবো, এবার আমাদের এই জায়গাটা আমি একটু পরিষ্কার মুছে দিলাম। ইলেকট্রনিক কনফিগারেশন বা ইলেকট্রনিক কনফিগারেশন লেখার সময় তোমাকে একটা কথা একদম মাথায় তোমরা এখন থেকে ঢুকিয়ে রাখো, এবং এটা কিন্তু আমাদের খুব ইম্পর্টেন্ট একটা কথা ইলেকট্রনিক কনফিগারেশন রিগার্ডিং। বলা হয় যে কোনো একটা ইলেকট্রনিক কনফিগারেশন দুটো অবস্থাতে সবচেয়ে বেশি স্টেবল হয়। বলা হয় কোনো একটা ইলেকট্রনিক কনফিগারেশন সবসময় দুটো অবস্থায় সবচেয়ে বেশি স্টেবল হয়। এক, যখন সেই ইলেকট্রনিক কনফিগারেশনটা অর্ধপূর্ণ অবস্থায় আছে, অর্থাৎ হাফ ফিল আছে উপকক্ষটা, তখন বেশি স্টেবল হয়। আর যখন পরিপূর্ণ থাকে তখন আরেকটু বেশি স্টেবল হয়। অর্থাৎ মনে করো, ধরো আমার এই যে 3p বা এই যে p উপকক্ষ, p উপকক্ষের ম্যাক্সিমাম ক্যাপাসিটি কত? 6। তাহলে তুমি যদি কোনো একটা p উপকক্ষে 6টা ইলেকট্রন রেখে দাও, মানে তুমি যদি ইলেকট্রনিক কনফিগারেশন 3p6 করো, তাহলে কি হবে? 1 2 3 4 5 6। ঠিক সিমিলারলি তুমি যদি 3p3 করো, তাহলে আমরা কি বলতে পারবো? 3p3 মানে 1 2 3। অর্থাৎ আমরা যেটা দেখতে পাচ্ছি যে ইলেকট্রনিক কনফিগারেশন এইটা হচ্ছে আমাদের ফুল ফিল্ড, এইটা হচ্ছে আমাদের কিন্তু হাফ ফিল্ড। তাহলে ইলেকট্রনিক কনফিগারেশন 3p এর বা যে কোনো p উপকক্ষের কিন্তু এইটা স্টেবল, এইটা স্টেবল, মানে হাফ ফিল্ড এবং ফুলফিল যদি ইলেকট্রনিক কনফিগারেশন হয়, তাহলে সেই ইলেকট্রনিক কনফিগারেশনগুলো অন্যান্য ইলেকট্রনিক কনফিগারেশনের থেকে কিন্তু অনেক বেশি স্টেবল হয়। যেমন মনে করো তোমার যদি 3p4 হতো বা 3p5 হতো বা 3p2 হতো, সেই সবগুলোর থেকে কিন্তু বেশি স্টেবল হচ্ছে 3p3 অথবা 3p6। অর্থাৎ কোনো একটা উপকক্ষ যখন অর্ধপূর্ণ থাকছে বা হাফ ফিল্ড থাকছে, এই অর্ধপূর্ণ থাকা বা হাফ ফিল্ড থাকার অর্থ কি? উপকক্ষের সর্বাধিক যে ইলেকট্রন ধারণ ক্ষমতা, উপকক্ষের যে সর্বাধিক ইলেকট্রন রাখার ক্যাপাসিটি, তার যদি অর্ধেক ইলেকট্রন ওর মধ্যে থাকে, তার যদি অর্ধেক সংখ্যক ইলেকট্রন ওর মধ্যে ভর্তি থাকে, অর্থাৎ 3p এর ম্যাক্সিমাম ক্যাপাসিটি হচ্ছে 3p6, যখন ও 6টা ইলেকট্রন নিয়ে বসে আছে তখন ও স্থায়ী। কিন্তু যখন ও 3টে ইলেকট্রন নিয়ে বসে আছে, অর্থাৎ ধরে 6টা আছে 3টে, মানে অর্ধেক পূর্ণ আছে, তখনও কিন্তু ওর স্টেবিলিটি অনেকটাই বেশি। এটা আমাদের ইলেকট্রনিক কনফিগারেশন রিলেটেড খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, যে ইলেকট্রনিক কনফিগারেশন অনুযায়ী কোনো একটা উপকক্ষ যখন অর্ধপূর্ণ থাকে অথবা যখন পরিপূর্ণ থাকে, এই দুটো অবস্থাতেই ওরা সবচেয়ে বেশি স্টেবল হয়। ক্লিয়ার? বোঝা গেল? আশা করি কোনো অসুবিধা নেই। এবার আমরা আরো কয়েকটা ইলেকট্রনিক কনফিগারেশন দেখবো। এবার একটু আমি এই জায়গাটা ক্লিন করছি। সবার প্রথম আমি যেটা দেখবো সেটা হচ্ছে জিঙ্ক 30। তাহলে কি লিখবো?
1s2 2s2 2p6 3s2 3p6 4s2, তাহলে কটা ইলেকট্রন হলো আমার? 2 4 2 4 6 10 2 12 18 আর 2 20, তাহলে আমার এখানে ইলেকট্রন থাকবে কটা? আরো 10টা, তাহলে আমার হয়ে গেল 30টা। এবং আমরা জানি যে 3Dর ম্যাক্সিমাম বা যে কোনো ডি উপকক্ষের ম্যাক্সিমাম ক্যাপাসিটি হচ্ছে 10, তাই আমি এখানে 3Dতে 10টা ইলেকট্রন রাখলাম। ক্লিয়ার? এবারে আমরা নেক্সট চলে আসব হচ্ছে, মনে করো আমি একটা লিখছি কোবাল্ট, ইলেকট্রনিক কনফিগারেশন কি? 1s2 2s2 2p6 3s2 3p6 4s2, তাহলে কটা ইলেকট্রন হলো? 10 12 18 20, তাহলে তোমার এখানে ইলেকট্রন কটা? 7টা, তাহলে 3Dতে তুমি কটা ইলেকট্রন রাখবে? 7টা। 27টা তোমার এখানে আছে, তুমি দেখো 27টা ইলেকট্রন হয়ে গেছে। ক্লিয়ার? এইবার আমি এটা মুছে দিচ্ছি, বোঝা গেল তাহলে কিভাবে ইলেকট্রনিক কনফিগারেশনগুলো আমরা করছি। এবারে আমি এটাকে মুছে দিলাম। এবারে আমি যেটা করব, দ্যাট ইজ 11 এর সিলেবাসের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, হ্যাঁ, দুটো এলিমেন্ট, দুটো মৌলের ইলেকট্রনিক কনফিগারেশন আমরা খুব মনোযোগ দিয়ে পড়বো, কারণ 11 এর সিলেবাসে আমি দেখেছি ম্যাক্সিমাম কোয়েশ্চেন কিন্তু এই দুটো ইলেকট্রন রিগার্ডিংই আসে, এই দুটো পরমাণু রিগার্ডিং ম্যাক্সিমাম মানে আসে প্রশ্ন। 1 নম্বর হচ্ছে ক্রোমিয়াম, ক্রোমিয়ামের হচ্ছে 24। ক্রোমিয়ামের ইলেকট্রনিক কনফিগারেশন কি হতে হবে তাহলে? 1s2 2s2 2p6 3s2 3p6 4s2, তাহলে কত হলো? 10 12 18 20, তাহলে 3d4, এটাই আমার হওয়া উচিত, তাই তো? কিন্তু ক্রোমিয়ামের ইলেকট্রনিক কনফিগারেশন হয়ে যায় 1s2 2s2 2p6 3s2 3p6 4s1 3d5. This is exceptional case, exception, this is exception, দুটোই exception তোমাদের আপাতত হাইড্রোজেন থেকে জিঙ্ক অবধি তোমরা মুখস্থ করবে, অর্থাৎ 1 নম্বর পরমাণু থেকে 30 নম্বর পরমাণু অবধি সমস্তগুলোর অ্যাটমিক নাম্বার তোমরা মুখস্থ করবে। তার মধ্যে দুটোই এক্সেপশনাল কেস তোমরা পাবে, একটা হচ্ছে ক্রোমিয়াম আর একটাতে আমি আসছি। তাহলে এবার প্রশ্নটা হচ্ছে যে এইটার বদলে এইটা কেন হবে? এটার জন্য তোমাকে লাস্টের দুটো উপকক্ষের একটু ছবি আঁকতে হবে। দেখো 3d4, 3d4 মানে ইলেকট্রনিক কনফিগারেশন কি হবে? 3d4 মানে হচ্ছে 1 2 3 4 আর 4s এ দুটো মানে 1 2, এটা হচ্ছে আমার ওপরেরটার ইলেকট্রনিক কনফিগারেশন। আর নিচেরটার ক্ষেত্রে আমার ইলেকট্রনিক কনফিগারেশন কি হবে? 1 2 3 4, এটার ক্ষেত্রে এটা বসিয়ে দিলাম। এবার ইলেকট্রনগুলোকে ভর্তি করব, এটার ক্ষেত্রে 5 মানে 1 2 3 4 5 1। ক্লিয়ার? দেখো 3Dতে 5টা ভরেছি, 4s-এ একটা। এবার এই দুটো ইলেকট্রনিক কনফিগারেশন দেখে তুমি কি বুঝতে পারছো? এই মাত্র আমি তোমাকে একটা কথা বললাম যে ওপরের ইলেকট্রনিক কনফিগারেশনটা যদি আমি দেখি, 4s উপকক্ষটা আমার পরিপূর্ণ আছে, অর্থাৎ ফুলফিলড আছে, কিন্তু 3Dটা কিন্তু পরিপূর্ণও নেই, অর্ধপূর্ণও নেই, অর্থাৎ ফুলফিলডও নেই, হাফ ফিল্ডও নেই। অর্থাৎ দেখতে গেলে 4sটা স্টেবল, কিন্তু 3D এর স্টেবিলিটি সেই অর্থে কিছু বেশি নেই। কিন্তু আমরা যদি এখান থেকে একটা ইলেকট্রনকে এখানে পাঠিয়ে দিই, তাহলে আমার 3Dটা হয়ে গেল 5 আর 4s-এ থাকলো একটা। তাহলে এবার ইলেকট্রনিক বিন্যাসটা তুমি কি দেখছো? 3Dতে বা ডি উপকক্ষে ম্যাক্সিমাম কতগুলো ইলেকট্রন ধরে? 10টা ইলেকট্রন ধরে। তাহলে এক্ষেত্রে তোমার 3Dতে কটা ইলেকট্রন রয়েছে? 5টা, অর্থাৎ অর্ধপূর্ণ, মানে 3Dটা তোমার একটা এক্সট্রা স্টেবিলিটি পাচ্ছে। মোরওভার 4s-এ তোমার 4s-এ ম্যাক্সিমাম ধরে হচ্ছে দুটো, এখানে তোমার 4s-এ কটা ইলেকট্রন আছে? একটা, তার মানে 4s-টাও তোমার কিন্তু অর্ধপূর্ণ হয়ে গেল। দ্যাট ইজ ওয়াই আমাদের এই ইলেকট্রনিক কনফিগারেশনটা কিন্তু ওয়েল অ্যাকসেপ্টেড, মানে আমাদের ক্রোমিয়ামের ক্ষেত্রে ইলেকট্রনিক কনফিগারেশন কিন্তু এইটা হবে না, এইটা হবে, এবং এটা একটা এক্সেপশনাল কেস। তার কারণ একটাই, যে এইটার বদলে যদি আমার এইটা হয়, তাহলে 3D আর 4s দুজনেই হাফ ফিল্ড হচ্ছে, অর্থাৎ দুজনেই স্টেবিলিটি পাচ্ছে। কিন্তু এইটা যদি হয়, এটা 4sটা ফুলফিল্ড, বাট 3Dটা হাফ ফিল্ডও নেই, ফুলফিল্ডও নেই, তাই 3Dর কোনো এক্সট্রা স্টেবিলিটি কিন্তু নেই।
কি বললাম বোঝা গেল? নেক্সট দুটোই ব্যতিক্রম, তোমাকে মনে রাখতে হবে, কোনো রকম কনফিউশন মাথায় আনবে না। একটা হচ্ছে আমাদের ক্রোমিয়াম, 2 নম্বর যে কনফিউশনটা আমরা মানে 2 নম্বর যেটা কনফিউশন হবে সেটা হচ্ছে 29। আগে প্রথমত এটা যেটা হওয়া উচিত সেটা আমরা লিখি। হওয়া উচিত কি 1s2 2s2 2p6 3s2 3p6। নেক্সট হচ্ছে আমাদের 4s2, তাহলে হয়ে গেল কত 10 12 18 20 3d9, এটা আমাদের হওয়া উচিত। এবার এইটাকে যদি তুমি ভেঙে লেখো দেখো 3d9 মানে তুমি কিভাবে ইলেকট্রনগুলোকে প্লেস করবে দেখো 1 2 3 4 5 6 7 8 9, তাহলে 3d9 হয়ে গেল। এবার 4s এর ক্ষেত্রে তোমার কটা ইলেকট্রন রয়েছে? 4s এর ক্ষেত্রে তোমার ইলেকট্রন রয়েছে দুটো। এবার এইটার বদলে যদি তুমি ইলেকট্রনিক কনফিগারেশনটাকে এরকম লেখো, মনে করো 1s2 2s2 2p6 3s2 3p6 3d 4s1 3d10, মানে আমি কি করলাম, আমার হওয়া উচিত ছিল 3d9 4s2, আমি কি করেছি 4s থেকে একটা ইলেকট্রন এখানে পাঠিয়ে দিয়েছি, তাহলে আমার 3dটা কি হয়ে গেল 10, 4sটা কি হয়ে গেল 1। অর্থাৎ আগের যে ইলেকট্রনিক কনফিগারেশনটা ছিল সেখানে আমার 4sটা ছিল পরিপূর্ণ, কিন্তু 3dটা পরিপূর্ণও ছিল না অর্ধপূর্ণও ছিল না, কিন্তু তার বদলে আমি যদি 4s থেকে একটা ইলেকট্রনকে এখানে পাঠিয়ে দিই তাহলে আমার 3dটা হয়ে গেল 10 অর্থাৎ ফুলফিল্ড, এবং 4sটা হয়ে গেল কি 1 অর্থাৎ হাফ ফিল্ড। আমরা জানি যে ফুলফিল্ড হাফ ফিল্ড হলে বেশি স্টেবল হয়, তাই জন্য আমার 3dটাও স্টেবল 4sটাও স্টেবল। তাই জন্য কপারের ইলেকট্রনিক কনফিগারেশন কিন্তু এইটা হবে না, কপার ইলেকট্রনিক কনফিগারেশন কিন্তু এইটা। এই দুটো এক্সেপশনাল কেস, এই দুটো এক্সেপশনাল ইলেকট্রনিক কনফিগারেশন তোমাদের কিন্তু মাথায় ঢুকিয়ে নিতে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কপার এবং ক্রোমিয়াম, ক্রোমিয়ামের অ্যাটমিক নাম্বার হচ্ছে 24 এবং ইলেকট্রনিক কনফিগারেশন হওয়া উচিত ছিল 3d4 4s2, সেটা না হয়ে 3d5 4s1 হয় শেষেরটা, আর এটার ক্ষেত্রে শেষটা হওয়া উচিত ছিল 3d9 4s2, সেটা না হয়ে 3d10 4s1 হয়। তার এক্সপ্লেনেশনটা বলা হলো, ক্লিয়ার? এবং সেই যে কি পয়েন্টটা আমি তোমাদের বলেছি, যে কোনো একটা ইলেকট্রনিক কনফিগারেশন দুটো অবস্থায় সবচেয়ে বেশি স্টেবল হয়, এক সেটা যখন হাফ ফিল থাকে, দুই সেটা যখন ফুল ফিল থাকে। এটা কিন্তু মাথায় ঢুকিয়ে রাখো, ক্লিয়ার? বোঝা গেল? আশা করি কোনো প্রবলেম নেই। নেক্সট এবার আমরা আরেকটা জিনিস একটু দেখব। দেখো এই জায়গাটা আমি ক্লিন করছি, তাহলে কপার আর ক্রোমিয়ামটা কিন্তু তোমরা মাথায় রেখো, কেন এটা হওয়া উচিত, কেন এক্সেপশনাল কেস হয়, ক্লিয়ার? নেক্সট এবারে আমি তোমাকে বলবো নিকেল, ইলেকট্রনিক কনফিগারেশন লেখো। সহজ না বললেও হতো। দশ 12 18 20, তাহলে 3d-তে 8টা ইলেকট্রন রাখতে হবে, তাই তো? এবার 3d8 মানে আমি যদি এটাকে ভেঙে লিখি তাহলে এটার ইলেকট্রনিক কনফিগারেশন কি হবে 1 2 3 4 5 6 7 8। দেখেছো, প্রথমে আমরা এককভাবে ভর্তি করে দিয়েছি, তারপরে যা বাড়ছে সেটাকে উল্টো দিক থেকে পূরণ করছি। এবার তোমাকে যদি প্রশ্ন করা হয় যে নিকেল পরমাণুতে অযুগ্ম ইলেকট্রনের সংখ্যা কত, নাম্বার অফ আনপেয়ার্ড ইলেকট্রন অর্থাৎ অযুগ্ম ইলেকট্রন, তাহলে তুমি দেখো, তুমি যদি 4sটাকে দেখো 4sেও তো ভর্তি রয়েছে অর্থাৎ এক পেয়ার ইলেকট্রন রয়েছে, তাহলে তোমার এখানে অযুগ্ম ইলেকট্রন বা আনপেয়ার্ড ইলেকট্রন কটা আছে, এই একটা এই একটা, অর্থাৎ নাম্বার অফ আনপেয়ার্ড ইলেকট্রন তোমার নিকেলের ক্ষেত্রে কিন্তু হয়ে গেল দুটো। এইরকম একটা প্রশ্ন আসে যে কোনো একটা মৌলের কোনো একটা পরমাণুর ইলেকট্রন বিন্যাসটা তোমাদের লিখতে বলবে, লিখতে বলবে যে ওই পরমাণুটার মধ্যে কতগুলো অযুগ্ম ইলেকট্রন বা নাম্বার অফ আনপেয়ার্ড ইলেকট্রন কি আছে সেইটা ক্যালকুলেট করো। নাম্বার অফ আনপেয়ার্ড ইলেকট্রন ক্যালকুলেট করার নিয়ম কিন্তু একদম সিম্পলি এইটা, ইলেকট্রনিক কনফিগারেশনটা লিখলে নাম্বার অফ আনপেয়ার্ড ইলেকট্রন দেখে নিলে যে কি আছে, এখানে যেমন দুটো আমি পেলাম, নাম্বার অফ আনপেয়ার্ড ইলেকট্রন 2, ক্লিয়ার? বোঝা গেল? আজকের ক্লাস আমাদের এই অবধি থাকবে, ইলেকট্রনিক কনফিগারেশন রিলেটেড ক্লাস এটা আমাদের আজকে এখানে শেষ হচ্ছে। সামনের দিন আমরা অ্যাটমিক স্ট্রাকচারের
থিওরিটিক্যাল পার্ট আর লাস্ট যেটুকু বাকি আছে সেইটুকু ডিসকাস করব। তার সঙ্গে আজকে আমরা শুধু পরমাণুগুলোর ইলেকট্রন বিন্যাস শিখলাম, তার সঙ্গে আমরা কিন্তু সামনের দিন কতগুলো আয়নের ইলেকট্রন বিন্যাস শিখব, অর্থাৎ বিভিন্ন ক্যাটায়ন বিভিন্ন অ্যানায়নের ইলেকট্রন বিন্যাস কি হবে। তা নেক্সট ক্লাস অবধি তোমাদের যেটা হোমওয়ার্ক থাকবে সেটা হচ্ছে তোমরা হাইড্রোজেন থেকে জিঙ্ক অবধি প্রত্যেকটা এলিমেন্টকে সিকোয়েন্স অনুযায়ী মুখস্থ করবে, ওদের সিম্বল ওদের অ্যাটমিক নাম্বার যেন তোমাদের মনে থাকে। পরীক্ষার সময় যদি নাও বলে ক্রোমিয়ামের কত, তাহলে তুমি যেন ইলেকট্রনিক কনফিগারেশনটা লিখতে পারো, বা কোবাল্টের কত তুমি যেন ইলেকট্রনিক কনফিগারেশনটা লিখতে পারো। হাইড্রোজেন থেকে জিঙ্ক অবধি আপাতত মুখস্থ করো, আপাতত এইটুকু কাজ চলুক, পরে যখন আরো বেশি প্রয়োজন হবে তখন বলবো। ক্লিয়ার? আজকের ক্লাস এই অবধি, থ্যাংক ইউ।